দেখুন কত সুন্দর করে একটা পাখি ধরার জন্য ফাঁদ তৈরি করা হয়েছে। হ্যাঁ, এখানে কিন্তু গ্লাস ব্যবহার করছে, একটা গ্লাসের ভিতরে খাবার দিছে। এর ফাঁদের উপরে যখনই উঠবে গ্লাস থেকে কিন্তু খাবার পড়বে। দেখেন অন্যরকম একটা সিস্টেমে কিন্তু ফাঁদটা তৈরি করা হয়েছে। পাখি চলে আসছে, কিন্তু দেখা যাক কীভাবে ফাঁদে পাখি আটকা পড়ে। হ্যাঁ, ও একটা পাখি কিন্তু পড়ছে, আরও একটা পড়বে মনে হচ্ছে। ও এটাও পড়লো। দেখেন খাবারগুলো কীভাবে পাখি পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আবার ফাঁদের উপরে ছড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, এটাও মনে হচ্ছে পড়বে। ও এটাও পড়লো।